ঠান্ডা আবহাওয়াকে আপনার জ্বর সর্দি কাশির কারণ বানাবেন না। জ্বর সর্দি কাশি হওয়ার কারণ অতিরিক্ত ঠান্ডা তাপমাত্রার কারণে, দুর্বল ইমিউনিটি সিস্টেমের জন্য, অ্যালার্জির সংক্রমণের কারণে। কিন্তু কিভাবে এই সংক্রমণের হাত থেকে নিজেকে রক্ষা করবেন? ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান, বেশি পরিমাণে বিশ্রাম নিন, গরম জামাকাপড় পরুন। এরপরেও যদি আপনার জ্বর সর্দি কাশির সংক্রমণ হয়ে থাকে তাহলে অতি অবশ্যই তার চিকিৎসা করা। আর আপনার চিকিৎসার জন্য বিজয় কৃষ্ণ নার্সিংহোম এ বসছেন মেডিসিন বিভাগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা। তাহলে আর দেরি না করে আজই নিজের অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ও অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের জন্য কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।